বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পিয়াস ইব্রাহিম। সবাই কেমন আছেন? আজকের মোবাইল ডিভাইসটি মডেল হচ্ছে হুয়াই Y718। তো এই মোবাইল ডিভাইসটির সমস্যা হচ্ছে টাচ কাজ করে না। তো সাধারণত কয়েক কারণেই টাচ কাজ করে না। কিছু কিছু মডেল আছে টাচের ভার্সনের কারণে টাচ কাজ করে না। তো আজকের মোবাইলের সমস্যাটি হচ্ছে মাদারবোর্ডের প্রবলেম। তো সাধারণত যে কোনো টাচের ন্যূনতম 6টি লাইন হয়ে থাকে। একটি হচ্ছে গ্রাউন্ড লাইন, আর আরেকটি হচ্ছে পজিটিভ লাইন, যাকে বলে বিডিডি। বিডিডি লাইন সাধারণত 2.8 ভোল্ট থেকে 3.3 ভোল্টেজ হয়ে থাকে। আর বাকি 4টি লাইন আসে সিপিইউ থেকে, যা কিনা যেগুলোর নাম হচ্ছে এসডিএ, এইচসিএল, আইএনটি, সর্বশেষে রিসেট। তো দেখুন এখানে হচ্ছে এই মোবাইলের ডিসপ্লে কানেক্টর। তো ডিসপ্লের সাথেই টাচ সংযুক্ত, আর এখানে টাচের একটি লাইন ক্র্যাশ করে নিচ্ছি, কারণ টাচ আপনি ভোল্টেজ যদি চেক করতে চান বা রানিং অবস্থা যদি চেক করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ফোন অন মোডে রাখতে হবে বা ডিসপ্লেতে লেখা থাকতে হবে। কারণ টাচ ডিসপ্লেতে লেখা না থাকলে টাচ ফাংশনিং হয় না বা এনাবল হয় না। তো প্রথমে আমরা এসডিএ লাইনে ভোল্টেজ চেক করতেছি। দেখুন এখানে ভোল্টেজ 1.2 নর্মাল আছে, এইচসিএল তো নর্মাল আছে 1.2। তারপর চেক করতেছি বিডিডি 2.8 ভোল্টেজ, এখানে অ্যাবনর্মাল, মানে এখানে 2.8 ভোল্টেজ থাকার কথা কিন্তু এখানে মূলত নেই, তার মানে হচ্ছে প্রবলেম। তো আমরা বাকি লাইনগুলো চেক করে নিচ্ছি। দেখুন এখন আইএনটিতে ভোল্টেজ আছে 1 ভোল্টেজ, তাও নর্মাল আছে, এবং রিসেটে 1.5 ভোল্টেজ, তাও নর্মাল আছে। আর এটা হচ্ছে বিআরএজি 1.8 এর সাপ্লাই, ডিসপ্লে এবং টাচের নর্মাল আছে, 1.8 এর জায়গায় 1.7, তার মানে নর্মাল। তো এখন ফোনটিকে ডিসেবল করে নেব এবং পিসি বোর্ডের সাথে আটকিয়ে প্রথমে ডায়োড রেঞ্জে চেক করব যে বিডিডি 2.8 যে ভোল্টেজের লাইনটিতে আমরা কোনো ভোল্টেজ পাইনি। তো এখন চেক করব যে ডায়োড রেঞ্জে এখানে ভ্যালু আছে কিনা। এখানে ভ্যালু চেক করতেছি, এখানে ভ্যালু আসছে 101, যা কিনা অ্যাবনর্মাল, মানে এখানে মূলত শর্ট দেখাচ্ছে, মানে হাফ শর্ট। দেখুন এখানে নর্মালি 350 থেকে 450 এরকম ভ্যালু থাকার কথা, কিন্তু এখানে মূলত এই ভ্যালু নেই। তার মানে এতে করে বুঝলাম যে আমাদের বিডি লাইনেরই প্রবলেম। আমরা হট টেস্ট এবং কুল টেস্টের মাধ্যমে এটাই বুঝতে পারলাম। দেখুন এটাতে শর্ট দেখাচ্ছে। তো এক্ষেত্রে এই লাইনটি আমরা ট্রেস করতেছি যে এই লাইনটি আসলে কোথায় গিয়েছে। দেখুন পাশে অবস্থিত অন্য একটি সেকশনের হয়ে মূলত এই সাপ্লাইটি আসে। তো মূলত এটা অন্য সেকশনের কোনো কম্পোনেন্টের সাথে হয়ে মূলত এখানে টাচের সাপ্লাইটা ইন হয়। তো এখানে মূলত এটাই প্রবলেম। তো এই জন্য আমরা এখানে যে লোড রেজিস্টার সেটি ডিসকানেক্ট করে নিচ্ছি। আর এখন দেখব যে এই সাপ্লাইটা আসে 2.8 ভোল্টেজ বা বিডিডি সাপ্লাই আসেই আপনার পাওয়ার আইসি থেকে। তো এখানে আমরা এটা ডিসকানেক্ট করে নিচ্ছি এই কারণে আমরা বুঝতে পারবো যে আসলে এখানে শর্ট না পাওয়ার আইসি থেকে শর্ট। দেখুন এখানে ভ্যালু আছে 707, তার মানে আমাদের পাওয়ার আইসি থেকে কোনো সমস্যা না, সমস্যা এখানেই। এই যে এখানে ভ্যালু আছে 124 বা 25, তার মানে আমরা কনফার্ম হইলাম যে বিডিডি সাপ্লাইটি আসলে অন্য সেকশন হয়ে আসে। তো ওই সেকশনে যখন কম্পোনেন্ট শর্ট, এই জন্য আমাদের মূলত টাচের সাপ্লাই 2.8 ভোল্টেজ আসতেছে না, যার কারণে মূলত আমাদের টাচ কাজ করতেছে না। তো এই জন্য এখানে আমরা এখন বুঝতে চেষ্টা করবো যে এখানে টোটাল 3টি ক্যাপাসিটর আছে, 3টির মধ্যে যে কোনো একটি হাফ শর্ট হয়ে আছে। তো এই জন্য এখানে আমরা যেহেতু এই লাইনটি 2.8 ভোল্টেজের, তো এই ক্ষেত্রে পাওয়ার সাপ্লাই 2.8 ভোল্টেজ এখানে সেট করে নিচ্ছি, কারণ ওভার ভোল্টেজের কারণে শর্ট রিমুভ হবে, কিন্তু আমাদের অন্য সার্কিট বা সার্কিট সিস্টেম ড্যামেজ হয়ে যাবে।
তো এই জন্য আমি 2.8 ভোল্টেজ সেট করে নিলাম। আর অ্যাম্পিয়ার সেট করা আছে 4 অ্যাম্পিয়ারে। এখন অ্যাপ্লাই করব, ভোল্টেজ অ্যাপ্লাই করতেছি। দেখুন শর্ট তো দেখাচ্ছে, কিন্তু অ্যাম্পিয়ার বেশি হতে বুঝতে অসুবিধা হলো যে আসলে কোনটি গরম হচ্ছে। তো এখন পাওয়ার সাপ্লাই অ্যাম্পিয়ারটা কিছু কমিয়ে নিব, বা 1 অ্যাম্পিয়ারের কাছাকাছি, না হলে এটা বোঝা যাবে না যে কোথায় গরম হচ্ছে বা কোন ক্যাপাসিটি গরম হচ্ছে। এই জন্য আমি পাওয়ার সাপ্লাই 4 অ্যাম্পিয়ার থেকে 1.1 অ্যাম্পিয়ার সেট করে নিলাম এবং ভোল্টেজ এখানে ইনজেক্ট করতেছি। দেখুন এখানে প্রথম ক্যাপাসিটি শর্ট, তো তার মানে হলো অন্য সেকশনে যখন প্রবলেম থাকবে, তখন ধরেন আজকের ফোনটি অন্য সেকশনের প্রবলেম, কিন্তু আমাদের টাচের সাপ্লাইটা মূলত যেমন বিডিডি সাপ্লাই অনেকগুলো সাপ্লাই আউটপুট করে, কোনো কোনো মূল্যে 2টা 3টা এরকম। বিআরএজি সাপ্লাই অনেকগুলো 30-40টা সাপ্লাই হয়ে মূলত একটা বিআরএজি 1 সাপ্লাই আসে। তো এখানে মূলত এটাই হয়েছে, অন্য সেকশনে প্রবলেম থাকলে বা শর্টিং থাকলে তখন মূলত এটা কাজ করা বন্ধ করে দেয়। দেখুন এখন ডায়োড রেঞ্জে চেক করতেছি, ক্যাপাসিটারটি ভ্যালু দেখাচ্ছে। মনে রাখবেন ক্যাপাসিটার, বা আমরা জানি সকলেই, ক্যাপাসিটার ডায়োড রেঞ্জে ভ্যালু করলে বা ভ্যালু আসলে মাল্টিমিটারে এটা ভালো না। তো এক্ষেত্রে এখন ফোনটিকে আবার মাদারবোর্ডের সাথে অ্যাসেম্বল করে নিচ্ছি, প্লাস এটি এখন চেক করবো যে আসলে আমাদের যে 2.8 ভোল্টেজ সেটি এখানে আসে কিনা। সেটি এখন মাল্টিমিটার ডিসি মোডে চেক করে নিচ্ছি। দেখুন 2.768, যা কিনা আমাদের টাচ কাজ করার জন্য যথেষ্ট। দেখুন 2.7, তার মানে এ ছিল আমাদের প্রবলেম। দেখুন এখানে 2.8 ভোল্টেজই আসতেছে। আশা করি আমাদের প্রবলেমটি সলভ হয়ে গেছে। সর্বশেষে যারা এই চ্যানেলের ভিডিওর জন্য অপেক্ষা করেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিকতা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।